হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যমুনা কিচেনে আপনাদের জানাই সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো লাউ পাতার ভর্তা। লাউ শাকের ভর্তা বানানোর জন্য লাগছে কুচনো লাউ পাতা, লঙ্কা, কালো জিরা, কুচনো পেঁয়াজ, চিংড়ি মাছ, লবণ, হলুদ। চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। প্রথমে কড়াইতে তেল দিলাম। তেল গরম হলে শুকনো লঙ্কা দিলাম। তারপর কালো জিরা ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভালো করে ভাজা হলে লাউ শাক দিয়ে দিলাম। লাউ শাকটা নাড়াচাড়া করার পর পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিলাম। খানিকক্ষণ পরে ঢাকা খুলে দেখলাম শাকটা জল বেরিয়েছে এবং সিদ্ধ হয়ে এসেছে। একটু নাড়াচাড়া করার পর শাকটা রস শুকিয়ে এলে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলাম। হয়ে গেল আমার লাউ শাকের ভর্তা। এটা খেতে খুব সুস্বাদু হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা বাজাতে ভুলবেন না।